হাই ফ্রেন্ড, আমি শোভন মণ্ডল বলছি, মা দুর্গা ফ্যান্সি বার্ড ফার্ম অ্যান্ড হ্যাচার। আমাদের কাছে আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন জেড ব্ল্যাক কোয়ালিটির কাদাকনাথের বাচ্চা। এছাড়া এর সঙ্গে পাচ্ছেন পিওর সোনালির বাচ্চা। ঠান্ডায় এখন বাচ্চার দামও কমে গেছে। যে সকল ফার্মার ভাই, দাদা, বন্ধুরা কিনতে চান, আমাদের নিচে ডেসক্রিপশানে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে বুকিংও করতে পারেন। আমাদের ফার্ম উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর রামচন্দ্রপুরে। এখানে যে কোনো ধরনের মুরগির বাচ্চা ও হাঁসের বাচ্চা পাবেন। এছাড়া পাবেন টার্কি, গিনি ফাউল, ফাইটার, সিল্কি প্রভৃতি বাচ্চা আমাদের কাছে পাইকারি মূল্যে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটিকে আরও বেশি শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ। একদিনের বাচ্চা কিরকম চটপটে হয় দেখি, পিওর দেখি, এদের প্রমাণ মনে হচ্ছে না যে একদিনের বাচ্চা। খাবার জন্য একটু ব্যস্ত হয়ে গেল। এখনো পালকে শীষ ওঠেনি, বুঝতেই পারছেন। জলের পাত্রটা আমি উঠিয়ে গেছি, জলের পাত্রটা দিয়ে দেবো খাওয়ার জন্য। তাদেরকে আমি কিছু বাচ্চা এখন করে রাখবো। দেখুন, একদিনের যে বাচ্চাটার প্রমাণ দেখুন, এই যে শীষ এখনও উঠতে পারেনি বাচ্চার। আর যদি এটা বড় হতো, 2 দিন 3 দিন বয়স হতো, শীষটা বেরিয়ে যেত, শীষ থেকে পালক বেরিয়ে যেত বাচ্চার। দেখুন দানা দানা এখন শীষগুলো বেরোতে পারেনি। পিওর দেশি, কোনো ক্রসবিট নেই।